আমি আজকে আপনাদের দেখাবো সবজি রান্না। মসুরের ডাল দিয়ে সবজি। আমি প্রথমে পানির ভিতরে আলু দিলাম, আমি নিয়েছি চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা। আমি প্রথমে চাল কুমড়া দিয়ে দিলাম, এই রান্নাটাই উপকরণ খুবই কম, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমি ঝিঙ্গা চিচিঙ্গা 10 মিনিট পরে দিব। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়ে দিলাম তেজপাতা। আমি সবজিতে সবসময় আস্ত রসুন দিই, কিছু রসুন দিয়ে দিলাম, একটু বেশি রসুন খাই আমি, এজন্য বেশি করে দিলাম। আর দিব লবণ, লবণ স্বাদ অনুযায়ী। দেব হলুদ, হলুদও প্রয়োজন যতটুকু ততটুকু। আমি দেব একটু সামান্য আদা বাটা, সামান্য জিরা বাটা, এই আমি ডাল দিব পরে। আমি ঢেকে দিচ্ছি, ফিরে আসবো 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমার চাল কুমড়াগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গা ঝিঙ্গা এগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে ডাল। আমি এই রান্নায় মসুরের ডাল দিই, আজকে আমি একটু খেসারির ডাল দিয়েছি। আমি আবার ঢেকে দিচ্ছি, আবার 10 মিনিট পরে আসবো। রেডি, ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন আমার ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব। আমি পাশের চুলায় দিয়ে দিই, এটা এই চুলায় বাগার দিই। তেল দিচ্ছে, আমি একটু জিরা ফোড়ন দিচ্ছি, আস্ত জিরা, একটু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি।
বাগারটা যখন একটু লাল হয়ে আসবে একটু লাল লাল হচ্ছে, আমি একটু কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম বাগারে। এই সবজিটা ভাত এবং রুটি দুটাতেই খুব মজা লাগে। যারা সবজি খায় না তাদের এইভাবে করে রান্না করে দিলে যে কেউ এটা খাবে। যেমন আমার ছোট ছেলে কোনো সবজি খায় না, এভাবে রান্না করে দিলে সে খায়। আমার বাগারটা লাল হয়ে যাচ্ছে। এখন আমার সবজিটা দিয়ে দেব। আমি তেজপাতাগুলো তুলে ফেলবো, এর কোনো আর প্রয়োজন নাই, দেখতে ভালো লাগে না। এবার আমি একটু ধনে পাতা দিব। বাগার দেওয়ার পরে বেশি জাল দিলে বাগারে ঘ্রাণটা থাকে না। দেখুন আমার সবজি শেষ রান্না। এটা আমি এখন চুলা বন্ধ করে দেব। আমার এই সবজি আপনারা সবাই ট্রাই করে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।